এটা উড়ে না কেন আসসালামু আলাইকুম বিসমিল্লাহ পাখি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত অভিনন্দন দেশ ও দেশের বাইরে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে চলে আসলাম টঙ্গী বাজার পাখি এবং কবুতর হাটে। আপনারা সকলে জানেন প্রতি রবিবারে টঙ্গী বাজারে একটি পাখি এবং কবুতর হাট বসে। প্রতি রবিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাটে ক্রয় বিক্রি হয়। তো হাটে খাজনা নেওয়া হয় শতকরা 15 টাকা হারে। 100 টাকা পাখি বিক্রি করলে 15 টাকা খাজনা দিতে হবে। 1000 টাকা বিক্রি করলে 150 টাকা খাজনা দিতে হবে। যে পাখি বিক্রি করবে তার খাজনা দিতে হবে, যে পাখি ক্রয় করবে কোনো প্রকার খাজনা দিতে হবে না। এই ছিল হাটের পরিস্থিতি। তো আজকে মোটামুটি হাটে পাখি এসেছে, বিস্তারিত জানবো আমরা ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে। তো আপনাদের ভালো লাগবে, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। যারা নতুন সাবস্ক্রাইব করবেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন আশা করি। এখন আমরা মূল ভিডিও চলে যাচ্ছি। দেখতে পাচ্ছি আজকে পড়াশোনার লোক এখানে পাখি কিনতে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো ভাইয়ের কাছে জিগাইবো কী পরিস্থিতি হাটের। ধন্যবাদ জুয়েল ভাইয়ের পাখির সেটাবে। তো এখানে আজকে দেখতে পাচ্ছি বেশ কিছু কোকাটেল, বাজিগার এবং লাভবার্ড পাখি রয়েছে। ভাই এই জোড়াটায় বয়স কেমন? কেমন যাচ্ছে জোড়া? এটা কি কালার বলে, মিউটেশন কি বলে? এটা ভাই রোজি ফিশ। রোজি ফিশ। এটা কি সিঙ্গেল কি এটা? এটা সিঙ্গেলটা ভাই ফিমেল। বয়স কেমন? এটা অ্যাডাল্ট পাখি ভাই। কেমন যাচ্ছে? দামটা হচ্ছে 3000। আর এগুলা কি সেমি অ্যাডাল্ট? এগুলি না ভাই, এগুলি সবই হ্যাঁ বাজিগার। সেমি অ্যাডাল্ট। জোড়া কত যাচ্ছে? আর এখানে ফাইট কোকাটেল দেখতে পাচ্ছি। এখানে লোটা এবং ফন্ট কালারটা এগুলি হচ্ছে অ্যাডাল্টের দিকে আছে, পুরো অ্যাডাল্টের দিকে। আর পাইপগুলি পড়বে হলো আপনার নিউ অ্যাডাল্ট। পাইপগুলো জোড়া কত? পাইপগুলির জোড়া 8000 টাকা। 8000। লুটিনো সিঙ্গেল? লুটিনো সিঙ্গেলটা 4000 টাকা। 4000 টাকা। আর ফ্রন্ট কালার ফন্টটা পড়বে 3000 টাকা। দুইটা ভাই এই দুইটা 3000 টাকা ভাইয়া। আর ক্রিমিনো আর অ্যালবিনো? ক্রিমিনো অ্যালবিনো মিলে হবে 5000 টাকা। জিবি কত যাচ্ছেন? জিবিটা 3500। জামা পেয়ারগুলো? জামা পেয়ারগুলি 2000 টাকা। আর এখানে রানিং বাজিগার দেখতে পাচ্ছি, এগুলো কেমন যাচ্ছে? রানিং বিভিন্ন বয়স, বিভিন্ন কারিয়া, বিভিন্ন নিউট্রিশনের আছে এই জায়গায় আছে। এখানে আপনি 350 থেকে শুরু করে 400 টাকা পর্যন্ত পাচ্ছি। কোকাটেলের কি পেয়ার? কোকাটেলটা এখন আমরা ছেলে মেয়ে গ্যারান্টি দিচ্ছি না, তবে আইডিয়া স্বরূপ দেওয়া যাবে। কত যাচ্ছেন? এটার দামটা হচ্ছে 7000 টাকা। 7000 টাকা। আর এখানে দেখতে পাচ্ছি লাভবার্ড রয়েছে, এগুলো কেমন যাচ্ছে? একদম ছেলে মেয়ে কনফার্ম, একদম অ্যাডাল্ট পিওর জোড়া। এটা কি কালার বলে, কি মিউটেশন? এটা হলো আপনার ইয়েলো ফিশার। ইয়েলো ফিশার? জি, কালারটা মাশাআল্লাহ অনেক ভালো, মানে অফলাইনের মধ্যে পড়ছে আর কি, এরকম দেখা যাচ্ছে। এটা আসলে অফলাইন না, অফলাইন হলে এটার দাম অনেক বেশি হইতো। কত যাচ্ছে? এটার দামটা হচ্ছে 6000 টাকা। আর নিচের পেয়ারটা? নিচে আপনার চিক মাংসের জোড়াটাও 6000 টাকা, ছেলে মেয়ে কনফার্ম পিওর জোড়া। আপনার লোকেশন কোথায় ভাই? আপনার লোকেশন কোথায়? আমার লোকেশন টঙ্গী চেরাগালি। এগুলা কি বয়স, কেমন বয়স? অ্যাডাল্ট পাখি ভাই। কত করে যাচ্ছে? আপনার বিভিন্ন নিউট্রিশন আছে এই জায়গায়। এখানে কিন্তু জেপিও আছে, জেপির দামটা অবশ্যই বেশি পড়বে। নর্মালগুলি 350 টাকা 400 টাকা পাচ্ছে। ভাই মোবাইল নাম্বার বলেন। 01912 09120 04 04 94 27। জি। লোকেশন কোথায়? টঙ্গী চেরাগালি। এই নাম্বারে ফোন দিলে পাওয়া যাবে আপনাকে? অবশ্যই এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে। সারা বাংলাদেশে ডেলিভারি দেন? অবশ্যই আমরা ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে কিভাবে ডেলিভারি দেন? ঢাকার ভিতরে ডেলিভারি নিলে ভাইয়া অবশ্যই চার্জটা আপনার দিলেই হয়। পাখির টাকাটা হাতে পাওয়ার পরে আমরা গিয়ে দিয়ে আসলে ওখানে দিলে আর হবে। ঢাকার বাইরে? ঢাকার বাইরে ফুল টাকাটাই পেমেন্ট করতে হয়, চার্জ সহ, ডেলিভারি চার্জ সহ টাকার পুরো টাকাটাই পেমেন্ট করতে হবে। ধন্যবাদ ভাই। ধন্যবাদ। করছি ময়না ময়না কাকা কাকা ময়না কাকা ময়না ময়না কাকা কাকা কাকা। 28 থেকে 30 দিন। ব্লু রিংটা কত যাচ্ছে ভাই? 12,000 টাকা পিস ফিক্স 12,000 প্রাইস। ফিক্স। বয়স কত দিন? বয়স 28 থেকে 30 দিন। নাম্বারটা বলো ভাই। 086 086 222 222 8 8 000। যা পারবে চলো। একটু কষ্ট করে খাওয়া খাওয়ান গুলো দাও এটি লেগে। নাম্বার দিয়ে গেল হ্যাঁ বাকি নিয়ে তো লাভ করতে ময়না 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 কাকা কাকা দেখতেছেন এখানে একটি ময়না পাখি রয়েছে, কথা বলা 4 থেকে 5টা কথা বলতে পারে। তো এই ময়না পাখির দাম চাচ্ছি 16,000 টাকা, দেখতে পাচ্ছেন। আর কথা শিখবে, বৈশাখ মাসের বাচ্চা। কাকা আসলে এইভাবে সময় দেওয়া হয় না, সেখানে কথা আমরা শিখাতে পারি না। যারা নিতে চান অবশ্যই আপনারা স্ক্রিনের নাম্বারে সরাসরি কন্ট্যাক্ট করে নিতে পারবেন। কথা বলো ময়না পাখি ময়না ময়না ভাই মাগুলো ফিশ ফিশ একদম মেটু টিউ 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 মিটু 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 কিন্তু গান গাইতে পারে, বুঝছেন আপনারা। মিটু গান গায়, ড্যান্স দেয়, দোয়েল পাখির গান গায় সকালে রাতে। আমাদের মিটু ফুল টাইম, কোনো পাকটা কাটা নাই। মিটু আসো মিটু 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 মিটু
মিঠু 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 Metu, Metu, Metu. Metu. Bye. I love you. Metu, Metu. I love you. Metu. I love you. Metu, Metu. I love you. I love you. I love you. Metu, Metu. I love you. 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 Me too. I love you. I love you. I love you. I love you. দর্শক শুনতে পাচ্ছেন অনেক ভালো লাগলো কথা শুনলাম মিঠু এবং আই লাভ ইউ বলছে তো যারা নিতে চান অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন এই জন্য টিয়া পাখি দাম চাচ্ছে অনলি 9,000 টাকা অনলি 9,000 টাকা কেউ দাম দিয়ে করবেন না আই লাভ ইউ মিঠু মেয়াও মুর্শিদ দিতে পারে আই লাভ ইউ মিঠু ভাই 1200 টাকা একটা আর ওটা 1000 সুপ্রিয় দর্শক শ্রোতা আমরা এই মুহূর্তে চলে আসলাম আমাদের জুয়েল ভাইয়ের পাখির সেটআপে তো এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের পাখি রয়েছে পশু পাখি জাপানি বাজিগার এবং লাভবার্ড কোকাটেল এছাড়া জাবা রয়েছে একজোড়া জিপি রয়েছে ভাই জিপিটা বয়স কেমন একদম অ্যাডাল্ট পাখি ভাই একদম ফুল বয়স কেমন যাচ্ছেন এটা 3500 টাকা চাওয়া হচ্ছে ভাই আর এখানে একজোড়া লাভবার্ড দেখতে পাচ্ছি জোড়া বয়স কম ভাই না দুইটা দুই নিউট্রিশন তো এটা পার পিস 1500 টাকা ভাই 1500 পার পিস আর এখানে নিচে দেখতে পাচ্ছি একজোড়া এটা আপনার ক্রিমিনোটা ফিমেল আর অ্যালবিনোটা হচ্ছে আপনার মেল কত যাচ্ছেন এই দুইটা দাম চাওয়া হচ্ছে ভাই 5000 টাকা 5000 টাকা আর নিচে এখানে এখানে একটা জোড়া আছে বাইডের জোড়াটা এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে ভাই 6000 টাকা এখানে বাজিগার দেখতে পাচ্ছি এগুলো কি বাচ্চা বাজিগার এগুলি ফুল বয়সের পাখি ভাই একদম ফুল বয়স এখানে পার পিস আপনার বিভিন্ন কোয়ালিটির উপর আছে তো এখানে পার পিস 400 থেকে শুরু করে আপনার 600-700 টাকা পর্যন্ত পার পিস দাম রয়েছে এটা কি ভাই বিক্রি হয়ে গেছে এখানে না ভাইয়া বিক্রি হয় না এটা রেখে দিচ্ছে আলাদা এটা এখানে খাচ্ছে এটার দাম পড়বে 4000 টাকা আর সিঙ্গেল এটা সিঙ্গেল এটা আপনার অ্যালবিনো সাদার ভিতরে এটা পড়বে হলো আপনার 3000 টাকা এটা নন না মাদি আপনার মাত্র আর এখানে বাজিগার দেখতেছি এগুলো কেমন যাচ্ছেন এগুলি বয়স কম ভাই 500 টাকা জোড়া এখানে লাভবার দেখতে 4 পিস হ্যাঁ এখানে পিওর জোড়া জোড়া আছে আপনার লোটিনোটা জোড়া আছে গ্রিনটাও জোড়া আছে এগুলি জোড়া দাম চাওয়া হচ্ছে আপনার 6000 টাকা আর এগুলো বাজিগারগুলো বাজিগারগুলো এখানে ফুল বয়সের এখানে কিছু ফেলো আছে কিছু নর্মাল আছে এগুলি পার পিস 350 থেকে 400 টাকার মধ্যে নিতে পারবে ছেলে মেয়ে কনফার্ম করে দিবেন ছেলে মেয়ে অবশ্যই কনফার্ম করে দেবে আর এখানে কোকারও দেখতে পাচ্ছি পাইটেও যাচ্ছেন এখানে পাইপগুলি চাওয়া হচ্ছে আপনার 3500 টাকা ফন এবং সিনামন পড়বে 3000 টাকা পার পিস আর উপরে দেখতে পাচ্ছি আমরা এখানে জাবা রয়েছে জাবা 2000 টাকা জোড়া চাওয়া হচ্ছে আর এখানে সাথে কিছু কম রাখা যাবে লুটিন আর এলবিনো জোড়াটা এই লুটিনো পড়বে 1200 টাকা আর অ্যালবিনোটা পড়বে 1000 টাকা অ্যাডাল্ট পাখি একদম এখানে কি রানিং এটা না ভাইয়া এটা নিউ অ্যাডাল্ট পাখি ভাই একদম 5 থেকে 6 মাস বয়স এগুলি নিলে ভাই পার পিস 3500 টাকা করে দাম চাওয়া 7000 টাকা জোড়া আপনি লোকেশন কোথায় কিভাবে আসবে বন্ধুরা আমার যে পাখিগুলি আপনারা দেখলেন যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার লোকেশনে এসে নিয়ে যেতে পারেন এবং মোবাইলের মাধ্যমে যোগাযোগ করে পাখির ভিডিওগুলো দেখে আমাদের করে নিতে পারবেন আমার লোকেশন টঙ্গি চেনাগালি মোবাইল নাম্বারটা হচ্ছে 01912049427 তো এই নাম্বারে যোগাযোগ করবেন ভিডিও কলে দেখে আমাদের করে নিতে পারবেন ধন্যবাদ জল ভাই ধন্যবাদ এখানে 12 টাকা দিয়েছে এগুলো জোড়া কেমন ভাই এগুলো 1000 টাকা জোড়া ভাই 1000 টাকা আর এটা কত যাচ্ছে এটা এটা হচ্ছে 4000 টাকা আর এখানে জিপি করে কেমন যাচ্ছে 4000 টাকা 4000 জোড়া আর এটা কি টিয়া পাখি টিয়া পাখি এটা কি
বাংলাদেশি ইন্ডিয়ান বাংলাদেশি ইন্ডিয়ান কত যাচ্ছে ভাই তেল করে নাকি আর হোয়াটসঅ্যাপে গুগু কত যাচ্ছে এগুলো 1000 টাকা জোড়া যাচ্ছে আর এখানে কমানো দেখতেছে এগুলো কত যাচ্ছে 6000 টাকা জোড়া পড়বে লুটিরা 8000 টাকা 8000 জোড়া কন্টাক্ট নাম্বার বলো মোবাইল নাম্বার 016 016 46 46 98 98 13 13 63 এটা উড়ে না মাশাআল্লাহ খুবই চমৎকার এখানে দেখতে পাচ্ছেন বিগ সাইজের এক জোড়া কোকাটেল পাখি রানিং পেয়ার দাম চাচ্ছি একদম 10,000 টাকা একদম 10,000 টাকা লুটিনের রেড আই দেখতে পাচ্ছেন লুটিনের রেড আই মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি মান সম্পন্ন দেখতে পাচ্ছেন কোকাটেল পাখি লুটিনের রেড আই উকিল পাখি আমার বন্ধুর সাথে বলছি ভাই তাহলে নিয়ে না ভাই ভাই বাচ্চা না রিমুমিটেশন বার্জিকের পাখি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রানিং পেয়ার মাস্টার পেয়ার দাম চাচ্ছি 2000 টাকা দাম চাচ্ছি 2000 টাকা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সম্পূর্ণ সুস্থ এবং বডি ফিটনেস অনেক ভালো লুটিনের রেডাই এক জোড়া বাজির পাখি মাস্টার পেয়ার দাম চাচ্ছি 2000 টাকা একদম 2000 টাকা লুটিনের রেডাই মাস্টার পেয়ার এক জোড়া বাজির পাখি লাগবার না বাট কই মিঠু মিঠু moyna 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 moyna
কোনে ময়না রে ময়না রে ভাত খাইছো ময়না ময়না ময়না। সুপ্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেশের বাড়িতে যারাই আমার ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। বিশেষ করে প্রবাসী ভাইদেরকে, যারা অনেকে কষ্ট করে বিদেশ থাকেন, আমাদের দেশের জন্য রেমিটেন্স পাঠান এবং টাকা পয়সা অনেক কষ্ট করে যান দেশ থেকে, তাদেরকে আমি আন্তরিক মন থেকে অভিনন্দন জানাচ্ছি। আর তারা অনেক বিশ্বাস করে আমাদের কাছে টাকা পাঠান পাখির জন্য। আমরা আপনাদের পাখিগুলো পৌঁছে দিই। তো আজকে টঙ্গী বাজার পাখির হাটে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। প্রতি রবিবারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাটে ক্রয় বিক্রি হয় পাখি, পশু পাখি, হাঁস, মুরগি, যে কোনো ধরনের আপনারা পশু পাখি পেয়ে যাবেন ইনশাল্লাহ টঙ্গী হাটে এসে। আমার লোকেশন টঙ্গী বাজার, সারা বাংলাদেশে পাখি ডেলিভারি হয়। যাদের পাখি ক্রয় বিক্রি করা দরকার স্ক্রিনের নাম্বারে সরাসরি কন্ট্যাক্ট করবেন। আমার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ইমো, হোয়াটসঅ্যাপ। প্রয়োজনে লক দিয়ে রাখবেন ইমো, হোয়াটসঅ্যাপে। আমি ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করবো। অনেক সময় ব্যস্ত থাকি, ফোন রিসিভ করতে পারি না, তাদের জন্য বলছি অবশ্যই ইমোতে হোয়াটসঅ্যাপে লক দিয়ে রাখবেন। আমি ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে। তো বিদায় নেওয়ার আগে আর একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করে নাই, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ হাফিজ, টঙ্গী বাজার থেকে। নেক্সট ভিডিও আবার কথা হবে, দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।